আজকে আমরা সাতরাজ গোট ফার্মে চলে এসেছি। এখানে শুনেছি আমরা 300 টাকা দিয়ে নাকি ছাগল পাওয়া যায়। তাই 300 টাকা দিয়ে কী ধরনের ছাগল পাওয়া যায় আজকে রিয়েলিটি সেটা প্রমাণ করবো। চলো আমরা ফার্মের কাছে চলে এসেছি, এখন ফার্ম দেখবো। চলো এখানে দেখতে পাচ্ছি ওকে আমরা ফার্মে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের ছাগল এখানে রয়েছে, যেখান থেকে আমরা এখন সাতরাজ ভাইয়ের সঙ্গে কথা বলবো, বাবু ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং দেখবো যে আসলে কি 300 টাকা ছাগল পাওয়া যায়। চলো এখানে আমি বাবু ভাই এখানে দাঁড়িয়ে আছে, এখানে দেখতে পাচ্ছি বাবু ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ঈদের কি কোনো অফারটা আমরা 300 টাকা কি কমে কি হবে না বেশি হবে? ঈদের যেটা অফার দিচ্ছে এখন, ঈদের যে মালগুলো আমি তুলেছি এটা মাল তো দেখছেন, এই মালগুলো আমি ঈদের জন্য যদি কেউ নিতে চান, যদি কেউ ঈদের জন্য নিতে চান এই মালগুলো নিতে পারেন। এটা আপনার বডি ওয়েট আছে প্রায় 40 কেজি বডি ওয়েট আছে। এই মালগুলো ঈদের জন্য খুব ভালো দেবে। তো আমি ঈদের জন্য এটা অফারে মোটামুটি এটা দাম রেখেছি 20,000 টাকা। 20,000 টাকা এটা দাম। নামটা কি বলে দাও? এটাকে বলা হয় করালি কোঠা। করালি কোঠার এটা কোরাস বিট, অরিজিনাল বিট নয়, এটা কোরাস বিট অরিজিনাল। এর দাম রেখেছি, এর দুটো আছে, এর দাম রেখেছি আমি 20,000 টাকা। তার বাড়িতে পৌঁছে দেবো। কেউ যদি ফোন করে হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, সে যেখানে হোক তার বাড়িতে আমি পৌঁছে দেবো। এই একটা আছে আমার ফার্মে, আর একটা মাল আছে যারা ছোট করে অল্প পয়সাতে যারা কোরবানি করতে চান তাদের জন্য এই মালগুলো আছে। এটার বডি ওটা আছে 30 কেজি, এটার বডি ওটা আছে 30 কেজি। এটার আমি দাম রেখেছি মাত্র 15,000 টাকা। এটার নামটা কি হয়? এটা হলো শিরোহির একটা কোরাস। এটা শিরোহি থেকে যে শিরোহির দেশি থেকে বিট করিয়ে এটা এসছে। তো এটা আমি 15,000 টাকা দাম রেখেছি। এটা 15,000 টাকা দাম রেখেছি, একদম তার বাড়িতে গিয়ে তার দরজায় গিয়ে আমি মাল পৌঁছে দিয়ে আসবো। একটা জিনিস আমি বাবাকে ইন্টারভিউ করে সব থেকে বেশি ভালো লাগছে, এটা কিন্তু কোরাস, কিন্তু কোরাসই বলা আছে, অরিজিনাল কিন্তু না। অনেকে হয়তো বলতে পারে যে এটা অরিজিনাল, বাট আমাদের কিন্তু অত ধারণা থাকবে না যে 90% ক্ষেত্রে যারা সাধারণ পাবলিক আর তারা যদি নিতে যায় তারা কিন্তু ধারণা পাবে না যেটা অরিজিনাল কোরাস। বাট এটা যে বলছে এটা কিন্তু অনেস্ট কথা, এর জন্য কিন্তু একটা লাইক অবশ্যই করতে হবে। চলো নেক্সট আমরা এটার নাম শুনলাম, এটা আরও কি কি আছে সেগুলো আমরা দেখবো। যেটা যেটার জন্য ফেমাস আছে 300 টাকা, সেটা আগে আমরা দেখবো। 300 টাকার ফেমাস আমি চলে আসছি আজকে। 300 টাকায় যেটা ফেমাস সেটা হলো যারা বাবু এটা কি 300 টাকা? হ্যাঁ, এটা সেই 300 টাকায় ফেমাস যেটা বিটনের কোরাস আছে। এটা হলো ফিমেল, এটা হলো ফিমেল। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার লোডেড আছে। তো এর আপনি ফলনটা ভালো করে দেখতে পারেন। হ্যাঁ, এত সুন্দর মানে দুধটাও। তো বিটেলের সব থেকে বিটেলের খ্যাচিয়াত হলো এটা, এর দুধের দিক থেকে খুব ভালো। আচ্ছা, এটা বিটলের সব দুধের জন্য বেটার। হ্যাঁ, দুধের জন্য বেটার। কেউ যদি ফার্ম করতে চাই সে শিরোহি এবং বিটল এই দুটোর জন্য চুজ করে। কেন বিটলটার মা ছাগলের সর্বপ্রথম দেখতে হয় দুধ, যার দুধ ভালো তার বাচ্চা ভালো, অবশ্যই এটা আপনাকে সর্বপ্রথম দেখতে হবে। সেই জন্য এই মা ছাগলটা আমি বিটলটা চুজ করেছি এই জন্য যে বিটলটা আমাদের কাছে খুব ভালো এবং দুধটাও ভালো পাই। তারপরে আছে যারা শিরোহি, বেটার বলে ওটা বাড়িতে পোষার জন্য সবচেয়ে বাড়িতে পোষার জন্য। যদি কেউ ফার্ম করতে চাই, যদি কেউ ফার্ম করতে চাই, সে 10 পিস মারলে শুরু করতে চাই, তো এরকম মারলে যদি সে শুরু করে তার লসে রান হবে না। অনেকে মা ছাগল পোষে না, শুধুমাত্র ছেলে ছাগলে পোষে। খাসির উপরে যদি কেউ বিজনেস করতে চায়, হ্যাঁ খাসির উপরে যদি দুটো জিনিসই শুনবে, একটা হচ্ছে নর্মাল এবং একটা হাই। হয়তো অনেকে হাই এফোর্ড করতে পারে না, অনেকে নর্মাল চাই। তো দুটো জিনিস আপনি শর্টে আমাদেরকে বলে দিন যে এটা নিলে এই এটা মধ্যবর্তী যদি এটা ও হাই পাতে কিনে এটা বেটার। ওকে, যারা মাছ ছাগলে শুরু করতে চাইছে, কেউ চায় যে আমি আমার ফার্মটাকে আগে নিয়ে যাবো। আবার কেউ কারোর টেন্ডেন্সি থাকে যে আমি খাসি পুষবো, সেটা 1 বছরে বেঁচে দেবো, সেটা আমাকে আমি 10,000 একটা খাসি কিনলাম, সেটা 20,000 কিংবা 30,000 পেলাম। তো তাদের জন্য এই খাসিগুলো আমি তাদের জন্য এটাই বলবো, যারা মা ছাগল নাই তারা খাসির উপরে যাবে, তাদের জন্য এটাই বলবো। এগুলো হলো কোরাস, এটা হলো গোলাপির কোরাস, এটা হলো গোলাপি। এটা এখন বডি ওটা আছে 17 কেজি 18 কেজি বডি ওটা আছে। এটা 3 মাসের বাচ্চা। কত কেজি? 17 কেজি বডি ওটা আছে, 3 মাসের বাচ্চা। এটা যদি কেউ বছর মানে 12 থেকে 15 মাস পালে, এটার বডি ওয়েট 60 থেকে 65 কেজি। তো 60 থেকে 65 কেজি যদি ওই তখন লাইভ ওজন লাইভ দাম পাইলে প্রায় আপনার 25 থেকে 30,000-এর কাছে। তো আরেকটা মাল আমি দেখাবো। দেখো আমার ফার্মের এটা সব থেকে সুন্দর মাল, এটা কোরাসের মাল। হ্যাঁ, তো এই মালটা এখন বডি ওয়েট এখনও দুধ খাচ্ছে মালটা। তো এর এখন বডি ওয়েট আছে 15 কেজি। এটা কিন্তু 1 বছরে 12 থেকে 15 মাস। কেউ 1 বছর রাখে, মানে 12 মাসে 1 বছর। তো আমি 12 থেকে 15 মাসই বলছি। কেউ যদি এই মাসটা 15 মাসে রাখে, তো এটা মিনিমাম আপনার 70 থেকে 80 কেজি বডি হয়ে যাবে। যেহেতু এর পার্সেন্টটা আছে খুব ভালো, এটার কোরাস কিন্তু 60%-এর কোরাস আছে। এটা বয়স এখন কত দিন? এটার বয়স 4 মাস বয়স। 4 মাস বয়স, 12 মাস করলে 80 কেজি মাল হয়। 80 কেজি আপনার বডি শুরুতে দেখছিলাম আপনি ওখানে কিছু খেতে দিচ্ছিলেন, শুধু কি ওইগুলো খেতে দেন? বাট এটা স্পেশাল খাওয়া কি? আমি এদের সব জন্য যখন নেবো, সব জন্যই যখন নেবেন, আমি যেটা খাবারটা দিচ্ছিলাম দেখি আপনার যখন এসেছেন তখন আমি এদের জলটা খাতে দিয়েছিলাম। দেখো প্রচণ্ড তাপ, তো এই তাতে গিয়ে আমি আখের গুড় দিয়েছিলাম। আখের গুড়টা যদি আমি খাওয়াই তাহলে এদের লিভারটা ঠান্ডা থাকবে এবং এদের ওটা ঠান্ডা থাকবে। সিলাইনের একটা কাজ করবে। তার সাথে আমি দিয়েছি জোয়ান।
তার সাথে আমি কিছু জোয়ান দিয়েছি, কিছু মৌরি দিয়েছি, কারণ হজম শক্তিটা বাড়বে এবং হজমটা তাড়াতাড়ি চলে আসবে। তাছাড়াও যেটা দানা খাবার আমি দিই যেমন ভুট্টা দিই, কুড়ো দিই, ঠিক আছে, আমুল ভুট্টা যেটা বলা হয়, আমুল ভুট্টা দিই, কুড়ো দিই। তার সাথে যেটা আপনার বিচুলি কিংবা খড় বলে, খড়ে প্রচুর পরিমাণ ইউরিয়া থাকে, তো ইউরিয়ার কাজ কি বাড়ানো, ইউরিয়ার কাজ হলো বাড়ানো। তো আমি বিচুলিটা এই জন্য দিই যাতে ওদের গোড়টা দাঁড়িয়ে থাকে এবং গোড়টা আরও বাড়ে। পিছলে গেলে কি আপনি ডাইরেক্ট কেটে দেন না এখন বর্তমানে বাজারে যেগুলো মার্কেট? না, আমি বর্তমান বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলোই আমি খাওয়াই, যেহেতু আমার কাটার সবাই এটা এপাস করতে পারবে। 1 কেজি আনলে 2 দিন চলে যায়। হ্যাঁ, 1 কেজি আনতে পারলে 2 দিন, সব থেকে এটাই ভালো। যে আর যেটা হলো লম্বুর পাতা, আমাদের এখানে চাষি এলাকা, আমাদের গাছগাছালি খুব ভালো। দেখো শহরে যদি কেউ পড়ছে সেক্ষেত্রে শহরের ক্ষেত্রে দেখুন, শহরের ক্ষেত্রে তো পাতা পাবেন এটা আমরা জানি, সেজন্য আমরা কি করেছি, এর আগের ভিডিও আমি দেখেছি আমি খাবারটা কী দিব। আমি বিচুলি দিচ্ছি, বিচুলির সাথে ভুট্টা দিচ্ছি, ভুট্টার সাথে কিছু কুড়ো দিচ্ছি, যেটা রাইসের যেটা কুড়ো বলা হয়, কুড়ো দিচ্ছি। আমি তার সাথে কিছু বিচুলি যেটা বললাম, বিচুলি দিয়ে আটাতে সুন্দর করে একটা মশলা খাবার বানিয়ে দিচ্ছি। তাতে একটু আখের গুড় এবং আপনি এটা দিয়ে দিতে পারেন একটু জোয়ান কিংবা মরিচ, তাতে হজমেরটা ভালো হজমটা হবে। দেখো জোয়ান মরিচটা আমরা এই জন্য খাই যেন হজমটা ভালো হয়, যেন যখন ছাগলের হজমটা ভালো হবে, ও হজম তাড়াতাড়ি করতে তাহলে দ্রুত আবার খিদে লাগবে, তো দ্রুত আবার খাবে, সেই জন্য তার গোড়টা ভালো থাকবে। ধরো এখন এই মার্কেটে কেউ যদি এখন নর্মাল একটা ছাগল পুষতে চায়, সর্বনিম্ন আপনার কাছে কত দাম হবে? সর্বনিম্ন আমার কাছে যেটা সর্বনিম্ন, যদি কেউ খাসির বাচ্চা নিতে চাই, সর্বনিম্ন আমার কাছে যেটা আছে আমি আপনাকে দেখাচ্ছি। ওই বাচ্চাটা ধরে জানো, এই বাচ্চাটা, এই যে এটা তোতাপুরি করা যাবে, এটা তোতাপুরি করা যাবে। এই বাচ্চাটা আমি 450 টাকা কেজিতে দিচ্ছি। যদি কোনো বন্ধু এবং আমার কোনো বন্ধু নিতে চাই, তো তাদেরকে এটা আমি তার বাড়িতে গিয়ে দিয়ে আসি মাত্র 450 টাকা কেজিতে, যেটা কেউ দিতে পারেন। পশ্চিমবাংলা আজকে কেউ নেই বাবুর সাথে মাল ডেলিভারি করা। ওকে, আমরা তো ফার্স্ট টাইম বাবুর কাছে এসেছি এবং যেটা শুনেই এসেছি, সেই কারণেই কিন্তু বাবুর কাছে আমরা জিজ্ঞেস করতে সবথেকে কম দামের কি আছে। এটা আমাদের সবচেয়ে কম দাম বাবুর কাছে। এটার দামটা প্লেস করতে মানে এখন আপনার 12 কেজি ওয়েট আছে, 12 কেজি বডি ওয়েট 12 কেজি আছে। এর থেকেও আর একটা ছোটো বাচ্চা আছে যেটা পিছনে এত ওটা বলে না, এর থেকে ছোটো বাচ্চা আছে, এটা 3000। আচ্ছা, এটা মোটামুটি আপনার 3000 3,500 আমি দিতে পারবো। এটা দামটা কি? এটা করাছে, এটা করাছে দেশি থেকে, এটা করাছে, এটা করাছে। আমার এখানে যতগুলো আপনি বিট দেখছেন একটাও অরিজিনাল নয়। আমি যেহেতু পুরাশনে কাজ করি, সেই জন্য কেউ যদি আমার ফার্মে আসে, যেমন শিরোহির আমি এই ছাগলটা আপনাকে দেখালাম, প্রথমে দেখিয়েছিলাম। এটা যদি আমি কাউকে বলি, কোনো চাষিকে বলি এটা শিরোহি, সে 100% মেনে নেবে এটা শিরোহি, কিন্তু আমি তাকে এমনটা কখনো বলি না, কারণ সে যেন আমার কাছে দ্বিতীয়বার আসে, যেন এটা না হয় যে 7-8 গোট ফার্মে গিয়েছি আর তার সাথে প্রতারণা হয়েছে। ওকে বাবু ভাই, অনেক কিছু শুনলাম। এখন একটা কথা আছে, আপনি তো সবই দেখছি যাকে সাথে ক্রস আছে, এটা কি এইভাবে থাকবে নাকি আপনি এখনো ভবিষ্যৎ প্ল্যান আছে যে অরিজিনালটা দেখতে আসবেন? যেটা আমরা সবসময় তো পুরো না, অনেকের ইচ্ছে থাকে না যে আমি অরিজিনালটা পুষবো যাতে একটু বেশি প্রফিটটা আসে ওদের থেকে অরিজিনাল। না, আপনি ঠিক বলেছেন, আমি সেদিকটাও একটু ধ্যান রাখবো। তবে ফোরাসটা আমি প্রফিট পেয়েছি বেশি, সেই জন্য পশ্চিমবাংলাকে একটা মেসেজ দিতে যাচ্ছি যে ফোরাসটা হলো আমাদের মেরুদণ্ডকে ভাঙে না। না, অনেকের ধারণা থাকতে পারে, অনেকের ধারণা থাকতে পারে, এটা এই কথা আপনি যেহেতু প্রশ্নটা করেছেন আমি সেই হিসেবে বলছি। দেখুন, আমরা বাইরেতে যখন একটা মাল তুলে আনি, তখন আমাদের কি হয়, রাজস্থান থেকে একটা মাল, যদি রাজাবাজার থেকে আমরা একটা মাল নিই, তো সেখানে প্রচুর পরিমাণে ভাইরাস থাকে, যেটা আমরা বুঝে উঠতে পারি। ওখানে কি হয়, দালালে ভরপুর। আপনি যাবেন তো আপনাকে মাল নিতে হবে, আপনাকে নিতে হবে, কারণ আপনি যদি নিতে না চান তো দালালে আপনাকে নিতে বাধ্য করবে। যেহেতু আপনি যদি একটা মাল কিনতে যান, আপনার পিছনে 5টা দালাল লাগে। যেমন রাজাবাজারে আপনি যান, যে কোনো হাটে যান, তো সে চাবে কি, আপনাকে যদি আমি একটা মাল বেচতে পারি, তার পকেটে 100 টাকা ঢুকবে, আপনার থেকে 100 টাকা ঢুকবে, আর যার মালটা বেচছে তার থেকে 100 টাকা ঢুকবে। সেই জন্য আমি বলছি, দেখো রাজস্থান থেকে একটা মাল এনে এখান থেকে শ্যুট করিয়ে এই ওয়েদারের সাথে তাল মিলিয়ে তাকে পোষ মানানো ভীষণ কষ্টকর। এই মালগুলো আমাদের এই ওয়েদারেই তৈরি, আমাদের এইখান থেকে কোরাস করে এদেরকে তৈরি করেছি। সেই জন্য আমাদের এই মালগুলো যেখানে পশ্চিমবাংলার যেখানেই যাক, যে কারণে থাক, ভালো থাকবে, একদম ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। তো কেউ যদি এই কোরাস মালটা নেই, তো তার লসের জায়গাটা থাকবে না। এটা কি পুরো ওয়েস্ট বেঙ্গলে আপনি দিতে পারেন নাকি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও দেবেন? না, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যদি কেউ যদি বলে সৌদি মাল দিতে, তাও আমি সৌদি মাল দিয়ে আসি। সেটা বাংলাদেশে মাল দেওয়া তো সময় আমাদের এখান থেকে, ভারত থেকে বাংলাদেশে কোনো মাল যায় না। তো এই সরকারের কোনো, যেহেতু বাংলাদেশে অনেক মায়ের ভিডিও দেয়, এটা বলেছি পশ্চিমবাংলায় প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক কোনায় কোনায় আমি। আপনার মোবাইল নাম্বারটা কি বলে দেন, যদি কেউ আপনার সাথে আসে যোগাযোগ। দেখো, আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এবং ভিডিওতে দেওয়া আছে। তুমি বলেছি 700111325229। আচ্ছা, এই নাম্বারে
এই নম্বরে আপনি কল করে ফুল ডিটেলস জানতে পারবেন। ভিডিওতে আমরা সব কিছু দেখিয়েছি এবং ঠিকানা ডিটেলস আপনি ফোন করুন না হোয়াটসঅ্যাপ ফোন দেখুন, যে ফোন করে হোয়াটসঅ্যাপ করে যে একবারে পেয়ে যাবেন এটা কিন্তু ভাবলে কিন্তু সম্পূর্ণ ভুল হবে, কারণ আপনি আমাদের অনেক ভাইকে বলে থাকে এটা। তো বিকজ সবচেয়ে ভালো হয় আপনি ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, ভয়েস করুন, এবং আপনার ঠিকানা তো ডিসক্রিপশনে থাকবেই, ওখানে গুগল ম্যাপের লিঙ্ক থাকবে, ওখান থেকে চলে আসবেন। তো সব কথাই তো হলো, এখন দেখা যায় যদি কেউ একটা লাস্ট আমি আমার কথা বলবো, ভিডিওর শুরু থেকে আমি টপিকটা তুলেছিলাম যে কুরবানি যদি কেউ দিতে চাই অল্প কিছুদিন টাইম আছে, অনেক দিনে কী অফার হবে। তো তার জন্য আমি আপনার লাস্ট যেটা বললাম আমি অফার দেখেছি একদম কম দামে, আমি ভিডিওতে দেখেছি যেটা একটা 15,000 টাকা দাম রেখেছি, একটা 20,000 টাকা দাম রেখেছি। তাকে তার সে যদি ফোন করে ভিডিও কল করে মালটা দেখে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, তাতে আরও ডিসকাউন্ট দেবো, আমি 2,000 আরও কম নেব, তার থেকে আরও যেটা দাম আমি রেখেছি তার থেকে আরও 2,000 করে আমি কম দেব। এটা একদম ঈদের একদম শুরু, মানে ঈদের শেষ দিকে একদম আমাদের মোটামুটি গায়ে চলে এসছে। তার জন্য কেউ যদি 7-8 ফোন করে তো সে ভিডিও কলে মাল দেবো, তার আমি একদম সুন্দর মাল সুন্দর মাল কোনো খুঁত থাকবে না সেরকম মাল তার ঘরে আমি পৌঁছে দিয়ে আসবো। ওকে, তো ভালো থাকবেন, টাটা, বাই বাই।